আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন রাত বাজে প্রায় 12টা ডুবাই, বাংলাদেশে মেবি 2টা। তো কাছ থেকে এখন আসলাম, আইসা এক ছোটো ভাই কল দিল। তো ওরা নাকি বললো ক্রিকেট খেলবে, তার জন্য চলে আসলাম ওদের এখানে ক্রিকেট খেলার জন্য। তো সারাদিন কাজ করার পরে শরীরের তো একটা প্রেশার গেছেই শরীরের উপর দিয়ে, তো এখন ক্রিকেট খেলতে চলে আসলাম রেস্ট না নিয়ে। কারণ সারাদিন একঘেয়ে আমি কাজ করতেই থাকি, ভালো লাগে না কাজ করতে করতে। তো তার জন্য চলে আসলাম, ওরা নাকি ক্রিকেট খেলবে। তো লাস্ট খেলছিলাম হলো ব্যাডমিন্টন, আর আজকে ব্যাডমিন্টনের পরে আজকে আসলাম হলো ক্রিকেট খেলার জন্য। তো ওরা আর কি প্রায় আসন নয় 5-7 জন, মানে সবাই আর কি দিনে কাজ করে, রাত্রে একটু খেলাধুলা করে। এই মানে খেলাধুলা সবাই একসাথে খেলাধুলা করে একটু ভালো লাগে, মনটা আর কি একটু ফ্রেশ লাগে, তার জন্য আর কি সবাই একত্র হই। এই যে চলে আসলাম মাঠে খেলার জন্য। এটা হলো আপনাদের আর কি বাস্কেট খেলার মাঠ। তো এখানে আর কি আমরা রাত্রে ক্রিকেট খেলি। তো এর আগে একবার খেলছিলাম, তখন হয়তো ভিডিও করতে পারি না। তো এই যে এখানে চলে আসছি আজকে বাস্কেটবল মাঠ, এখানে বাস্কেটবল খেলে প্র্যাকটিস করে আর কি। পরে এখানে আমরা ক্রিকেটও খেলি, আমরা না অনেকে ক্রিকেট খেলে। তো এখানে চলে আসলাম ক্রিকেট খেলার জন্য। ওই যে আমার ছোটো ভাই রুয়েল, ও প্রস্তুত হইতেছে, আরও কয়েকজন আসতেছে খেলার জন্য। তো ওই যে আপনার পাশে আবার আসতে হলো ওই যে বাচ্চাদের কিডস জোন খেলাধুলা করার জন্য। তো দুবাইতে আপনার স্পেস নাই, আর সব জায়গায় গরম রোদ, এই জন্য আর কি আপনার যেখানে সেখানে খেলা যায় না। তো এই যে এখানে আপনার বাচ্চাদের আর কি কিডস জোন, এটা এখানে বাচ্চারা খেলে। তো এই যে সবাই চলে আসছে খেলার জন্য, এই যে সবাই মাঠে চলে আসছে। তো এখন আমরা খেলা শুরু করে দেব। তো খেলা শুরু করে তার ভিডিও করতে পারবো না, কারণ সবাই খেলবো, কে ভিডিও করবো। তো আর কি আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আমরা প্রবাস জীবন আর কি এইভাবেই এনজয় করি নিজেকে, এইভাবেই মজা করি সবাই মিলে খেলাধুলার মাধ্যমে। আরও পোলাপাইন আছে, ওদের শরীর নাকি টায়ার্ড, তার জন্য ওরা আসে না। তো আর কি যার ভালো লাগে সে আসে, যার ভালো লাগে না সে আসে না। এই তো এইভাবেই চলতেছে প্রবাস জীবন। আসলে এটা স্বাভাবিক, খারাপ লাগারই কথা। সারাদিন ডিউটি করার পর টানা 12 ঘন্টা 13 ঘন্টা 11 ঘন্টা কারোরই ভালো লাগে না। এই যে আমাদের খেলা শুরু হয়ে গেছে, ওই যে ব্যাট করতেছে, ও বল করতেছে। তো আর কি খেলার মাঝখানে আমি একটু ভিডিও করে নিতেছি। সো খেলাধুলা শেষ করে এখন চলে যেতেছি বাসায়। তো অনেক ভালোই লাগলো যে সারাদিন পরিশ্রম করার পর রাতে একটু খেলাধুলা করলাম। আসলে এটা এই জিনিসটা আর কি সবাই পারে না, প্রবাস জীবন আর কি সবাই করতে পারে না। অনেকে ডিউটির চাপে করতে পারে না, বাসা থেকে ডিউটি থেকে বাসা। তো আর কি আমাদের আর কি এখানে আছে ছোটো ভাই ফ্রেন্ড সার্কেল, এইসব মিলে আমরা একটু এনজয় করি দিন শেষে, কাজ শেষ থেকে আয়া। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।